আসসালামু আলাইকুম। ওয়ালটন আল-রাফি ইলেকট্রনিক পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিকতা এবং শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের এই ভিডিওতে আমরা ছোট থেকে মাঝারি সাইজ পর্যন্ত ফ্রিজের ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমি দেখাবো আপনাদের ছোট্ট একটা ফ্রিজ, ফ্যামিলি সাইজ ফ্রিজ, যেটা মডেল হচ্ছিল আপনার 1V6 GDEL। ফ্রিজটা দেখতে খুব সুন্দর। ফ্রিজটা আপনার গ্রস ভলিউম আছে 132 লিটার, নেট ভলিউম আছে 129 লিটার। একটা বিষয় হচ্ছে ফ্রিজের এগুলোর মধ্যে আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় হবে, স্টেবিলাইজার লাগবে না। খুব সুন্দর একটা ফ্রিজ, গ্লাস ডোর একটা ফ্রিজ। এটা আপনার কালার, এখানে কালারের মধ্যে ফুল দিছে, আরো অন্য কালার আছে, আমরা দিতে পারবো আপনাদেরকে, সমস্যা হবে না। তা আমি একটু ভিতর অংশটা দেখাতে চাচ্ছি। ভিতরটা একটু দেখেন, উপর অংশটা ডিপ আর নিচের অংশটা নর্মাল। তো উপর অংশ যে ডিপটুক আছে, আপনি ডিপের মধ্যে আপনি চাইলে 25 থেকে 30 কেজি পর্যন্ত মাছ মাংস রাখার মতো ক্যাপাসিটি আছে, রাখতে পারবেন। তারপর নর্মাল সাইডটা, নর্মালটা দেখেন, নর্মাল মধ্যে আপনার একটা সবজি বক্স আছে, সুন্দর একটা সবজি বক্স দিচ্ছে, ছোটর মধ্যে খুব ভালো। এখানে 11টা ডিম রাখতে পারবেন, আপনি পানির বোতল রাখতে পারবেন। পানির বোতল মোটামুটি আপনি ভালোই রাখতে পারবেন, 1 লিটার 2 লিটার পানির বোতল রাখতে পারবেন। সুন্দর একটা প্লেস এবং সুন্দর একটা লোকেশন দেওয়া হয়েছে আপনাকে ফ্রিজটার মধ্যে। এবং পাশাপাশি পুরো ফ্রিজটা যদি আপনি দেখেন, আপনার ছোট্টখাটো একটা ফ্যামিলির জন্য খুব স্মার্ট একটা সুন্দর একটা ফ্রিজ। এই ফ্রিজটা বর্তমান বাজার মূল্য হচ্ছিল আপনার 26,990 টাকা। এখন আপনাকে একটা আমি আপডেট ফ্রিজ দেখাবো। খুব সুন্দর একটা ফ্রিজ। এটা মডেলটা হচ্ছিল আপনার 1F3 GDEL। এটা গ্রস ভলিউম আছে আপনার 176 লিটার, নেট ভলিউম আছে 163 লিটার। এটাও আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় হবে এবং স্টেবিলাইজার মেশিনটা লাগতেছে না। আপনার ডাইরেক্ট বিদ্যুৎ বিলে এটা ডাইরেক্ট লাইন দিয়ে ফ্রিজটা চালাতে পারবেন। খুব সুন্দর। এটা ভিতরে একটু লোকেশনটা দেখাই আপনাদের। এটা আবার অর্ধেক অর্ধেক, ডিপটা অর্ধেক, নর্মালটা অর্ধেক। উপর অংশটা ডিপ আর নিচেরটা নর্মাল। এটাও খুব সুন্দর একটা ফ্রিজ। আপনার উপর ট্রেতে আপনার 2টা স্ট্যান্ড দেওয়া হয়েছে। এটাও আলগা আপনি খুলে রেখে ওয়াশ করতে পারবেন। আর এটার মধ্যে মিনিমাম আপনি 35 থেকে 40 কেজি মতো মাছ মাংস রাখার ক্যাপাসিটি আছে। আর এখানেও ডিমের ট্রে দেওয়া হয়েছে, পাশাপাশি এইখানেও 2টা স্টেপ দেওয়া হয়েছে, যেখানে আপনি পানির বোতল কিংবা কোনো ওষুধ যদি রাখতে চান ওষুধ রাখতে পারলেন। পাশাপাশি সবজি বক্স আছে, সবজি বক্সে সবজি রাখলেন। 2টা ট্রে দেওয়া হয়েছে। এখানে আইস বক্স আছে, আইস কাটার আছে এখানে। এটা একটা খুব সুন্দর ফ্রিজ, 3-4 জন যে একটা ফ্যামিলি ইউজ করার মতো একটা ফ্রিজ। এই ফ্রিজটি বর্তমান বাজার মূল্য হচ্ছে হলো আপনার 32,490 টাকা ক্যাশ প্রাইস। ক্যাশ প্রাইস খুব লিমিট দামের মধ্যে আছে। আপনি চাইলে আমাদের শোরুমে ভিজিট করে ফ্রিজটা দেখতে পারেন। আমি আরেকটা ফ্রিজ দেখাবো। এটা আমাদের নতুন আসছে এবং আপডেট মডেল। এটা হলো আপনার 12 সিফটি একটা ফ্রিজ। আপনার এটা মডেলটা হচ্ছিল আপনার 2V3 2V3 GDEL। এটা আপনার গ্রস ভলিউম আছে 223 লিটার, নেট ভলিউম আছে আপনার 219 লিটার। প্রত্যেকটা ফ্রিজের মতো এটা বিদ্যুৎ বিল সাশ্রয় হবে এবং স্টেবিলাইজার মেশিন লাগতেছে না। এটাও আপনার অর্ধেক অর্ধেক। দেখেন ভিতর অংশটা একটু দেখাবো। উপর অংশ ডিপ আর নিচেরটাও নর্মাল। এটার মধ্যে আপনি 50 থেকে 55 কেজি মতো মাছ মাংস রাখতে পারবেন। এটার মধ্যে একটা বিষয় কি আছে জানেন আপনি, এটার মধ্যে ডিপও আপনার এলইডি লাইট দিছে, আপনার নর্মালের মধ্যে লাইট দেওয়া হয়েছে, যেটা আপনার রাতের খাবার টাবার ভাই করার সময় কিংবা মাছ মাংস যদি ভাই করতে চান সেই ক্ষেত্রে আপনার সুবিধা হবে। এটার মধ্যে আরেকটা আপনার আপডেট দেওয়া হয়েছে, আপনার এটা আর্টিক কুলিং। ফ্রিজটা ভিতরটা আপনার দ্রুত ঠান্ডা করবে ফ্রিজটা। আপডেট একটা ফ্রিজ, খুব সুন্দর একটা ফ্রিজ এবং আপনার ছোটখাটো একটা ফ্যামিলি 4 জন কিংবা 5 জন ফ্যামিলির একটা ইউজ করার মতো ফ্রিজ। এখন যে ফ্রিজটা বললাম এটা সম্বন্ধে বললাম, এটা বর্তমান প্রাইস হচ্ছিল আপনার 37,790 টাকা ক্যাশ প্রাইস। এখন আপনাদের আমি যে ফ্রিজটা দেখাবো, এটা মডেলটা হচ্ছিল আপনার 2D4 GD XX 13.5 সিফটি ফ্রিজ। এটা আপনার গ্রস ভলিউম হচ্ছিল আপনার 244 লিটার, নেট ভলিউম আছে 220 লিটার এর একটা ফ্রিজ। এটা একটা খুব সুন্দর ফ্রিজ। পাশাপাশি সব ফ্রিজের মতোই আপনার এটার মধ্যে স্টেবিলাইজার লাগতেছে না, বিদ্যুৎ বিল সাশ্রয় হবে। পাশাপাশি খুব সুন্দর একটা ফ্রিজ। এটা কালার আছে, আপনার শোরুমে যখন ভিজিট করবেন তখন কালারগুলো আপনার মেনশন করে দেখাতে পারবো আপনাদেরকে। এবং ভিতর অংশটা এখন একটু দেখাই। এটাও আপনি ডিপটা মোটামুটি খুব ভালো একটা বড়ই। আপনি এখানে 55 থেকে 60 কেজি মতো মাছ মাংস রাখার মতো ক্যাপাসিটি আছে। সব ফ্রিজের মধ্যে এখানে বড় বলে এটার মধ্যে 3টা ট্রে দেওয়া হয়েছে, 3টে স্ট্যান্ড দেওয়া হয়েছে। আপনি এখানে সবজি ব্যাগটা মোটামুটি খুব বড় করছে। আপনার ডিম রাখার মতো একটা ট্রে দেওয়া হয়েছে। আপনি যেখানে মন চায় আপনি এই ট্রেটা রেখে ইউজ করতে পারবেন। পাশাপাশি সব মিলিয়ে খুব ছোটখাটোর মধ্যে আপনার মিডিয়ামের মধ্যে খুব সুন্দর একটা ফ্রিজ। এটা এখন বর্তমান প্রাইস হচ্ছিল আপনার ক্যাশ প্রাইস 38,790 টাকা।
আমি আপনাদের আরেকটা ফ্রিজ এখন দেখাবো, যেটা মডেলটা হচ্ছে আপনার WFA-2A3GDEL। এটাও আপনার গ্রোস ভলিউম আছে আপনার 213 লিটার, নেট ভলিউম আছে আপনার 176 লিটারের একটা ফ্রিজ। এটা হচ্ছে আপনার অর্ধেক অর্ধেক 50-50, উপর অংশটা ডিপ আর নিচেরটা হচ্ছে আপনি নর্মাল। এটা খুব সুন্দর একটা ফ্রিজ। আপনি উপরে মাছ মাংস 45 থেকে 50 কেজি মতো মাছ মাংস রাখার মতো ক্যাপাসিটি আছে, ঠিক আছে। এবং এটা আপনার প্লেন করে দিচ্ছে এই জন্য কোম্পানি, আপনি যদি কোরবানির সময় দেখা গেছে মাংসটা একটু বেশি রাখা হয়, সেই ক্ষেত্রে যে আপনি এই পর্যন্ত রাখতে পারেন, সেই ক্ষেত্রে এটা প্লেন করে দিচ্ছে কোম্পানি, যেটা আপনি ইজি ভাবে গেটটা লাগাইতে পারেন খুব সহজ ভাবে। এবং পাশাপাশি নিচে নর্মালটা একটু দেখেন, নর্মালটা দেখলে বুঝতে পারবেন এখানে সবজি বাসটা কিন্তু খুব বড়ই অংশ। এখানে আপনি ভালো আপনি টমেটো, তারপর শসা, এগুলো আপনি খুব সুন্দরভাবেই রাখতে পারতেছেন। পাশাপাশি আপনার ডিমের ট্রে দুইটা দেওয়া হয়েছে এখানে, আপনি চাইলে নিচে উপরে করে রাখতে পারেন ডিসপ্লে করে, নিচে পানি বোতল রাখতে পারেন। আর কি সব মিলিয়ে খুব সুন্দর একটা স্মার্ট ফ্রিজ। এটা বর্তমান দাম হচ্ছে 34,990 টাকা ক্যাশ প্রাইস। আপনাদের এই পর্যন্ত যে কটা ফ্রিজ দেখাচ্ছি প্রত্যেকটা ফ্রিজের সাথে স্টেবিলাইজার লাগতেছে না, এবং প্রত্যেকটা ফ্রিজে বিদ্যুৎ সাশ্রয় হবে, বিদ্যুৎ কম আসবে। এবং কি আপনার এটা বিএসটি থেকে পরীক্ষিত ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে বলবো একটু। আমাদের ফ্রিজের গ্যারান্টি হচ্ছে 12 বছর। মেন যে কম্প্রেসারটা, এটা গ্যারান্টি হচ্ছে 12 বছর। 12 বছরের মধ্যে কোনো কিছু হলে সার্ভিস করে দিবে না, ফুললি চেঞ্জ করে একটা নতুন কম্প্রেসার লাগিয়ে দিবে, ঠিক আছে। 4 বছর অন্যান্য পাস, 4 বছর ওয়ারেন্টি। 4 বছরের মধ্যে কোনো টুকিটাকি পাস খারাপ হলে পাস গুলা আপনি ফ্রি পাবেন। এবং সার্ভিস, ফুল সার্ভিস 5 বছর। 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 1 বছরের মধ্যে যদি কম্প্রেসার, কন্ডেন্সার, চেম্বার এই ধরনের কোনো প্রবলেম ফ্রিজে দেখা দেয়, সেই ক্ষেত্রে ফুললি ফ্রিজটা চেঞ্জ পাবেন। আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে আপনার 29 নং বাইনানগর মোড়, কাঠের পোল, সুত্তাপুর, ঢাকা। বাইনানগর মোচরে কিংবা মুরগিটোলা মোচরে আসলে আপনি ওয়ালটনের সাইনবোর্ড বড় করে দেওয়া আছে, সরাসরি আপনাদের দুতলা এসে পড়বেন। এবং আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আমাদের ওয়ালটন শোরুম পক্ষ থেকে গিফটের ব্যবস্থা আছে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার দিলে আমরা ফ্রিজটা পাঠিয়ে দিতে পারবো। এই জন্য আমাদের নিচে আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দেখে ফোন করলে, ঠিক আছে, যে কোনো সিস্টেম, আমার কুরিয়ার সিস্টেমে আপনার ফ্রিজ কিংবা যে কোনো পণ্য নেন আমরা পাঠিয়ে দিব। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে আপনার সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। এবং আল রাফি ইলেকট্রনিক্স তরফ থেকে সবাইকে অশেষ শুভেচ্ছা এবং ধন্যবাদ।